এরকম আর কি গাড়িটা খুবই অদ্ভুত খুবই অদ্ভুত না তুই তো গাড়ি পুরো একবার গাইছো তো এখানকার ভিউটা আশা করি ভালো লাগতেছে। আর এটা আমি যদি ভাষায় প্রকাশ করতে পারতাম তাহলে আপনারা হয়তো বা বুঝতেন, এটা জাস্ট ভিউ দেখে আপনারা হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। তো গাইস বরাবরের মতো আজকের ব্লগটা স্পেশাল, বিকজ আজকে আমি যাচ্ছি হচ্ছে একটু দূরে শ্রীপুরের দিক। তো আমার সাথে আছে বরাবরের মতো মিম দেখতে পারতেছেন, তো সাথে আছে আমাদের মোটো বাইকটা। তো মোটো ব্লগ করে আজকে শ্রীপুর যাব, তো আমার সাথে সাথেই থাকবেন। আর আজকে একটা স্পেশাল দিন, আই হোপ এনজয় করবেন আপনারা, বিকজ একটু ঘুরতে যাইতেছি শ্রীপুর, একটা দরকারও আছে প্লাস ঘুরতেও যাইতেছি। তো মোটো ব্লগে এনজয় করেন অ্যান্ড চিল করেন, রাস্তার মধ্যে অনেক কিছু দেখাবো আর আপনারাও দেখবেন। আর এলাকাটা বুঝে নি তো, শ্রীপুর এলাকাটা কেমন, একটু সবুজ শ্যামল আর অনেক ফ্যাক্টরি প্রবল দেখবেন। আর রুটগুলো অনেক সুন্দর করছে বর্তমান এমপি, সবুজ এমপি আর কি। তো সব কিছুই দেখানো হবে। এখন যাই সরাসরি মোটো ব্লগে, ততক্ষণ পর্যন্ত একটু এনজয় করেন। দেখতে পারতেছেন আমরা রাজাবাড়ি থেকে শ্রীপুর যাওয়ার যে একটা রুট, অসাধারণ গাইস। এটা আমি যদি ভাষায় প্রকাশ করতে পারতাম তাহলে আপনারা হয়তো বা বুঝতেন, এটা জাস্ট ভিউ দেখে আপনারা ফিল নেন এই জায়গাটা মনে করেন। আর আজকের ওয়েদারটা হচ্ছে এরকম, আমি আপনাদের বললে বুঝবেন, মানে রৌদ্র আজ থাকে চলে যায় মনে করেন। এই যে যে টাইমটা দেখতেছেন এই টাইমে কিন্তু রৌদ্রটা নাই, তো যখন আবার রৌদ্র পড়ে তখন কিন্তু অসাধারণ লাগে। আর এই রুটটা মনে করেন সাপের মতো একা বাঁকা, একবার ওই দিক চলে যায় একবার এই দিক চলে যায়। তো আমি কিন্তু রাইড করে একটা অসাধারণ ফিল পাইতেছি, বিকজ আমরা এই রাস্তায় সবসময় রাইড করি না, হঠাৎ যখন সুযোগ পাই আজ চলে আসছি। তো আজকে সুযোগ পাইছি, আপনাদের দেখানোর মতো একটা ভাগ্য হইতেছে আমাদের, তো দেখাচ্ছি। তো কি বলবো, বাংলাদেশে এত সুন্দর সুন্দর রুট থাকতে মানে অসাধারণ লাগে। বিশেষ করে এই রাইডগুলা কইরা আপনার মন অন্তত পক্ষে ফুরফুরা হয়ে যাবো এবং একটা সুন্দর একটা ফিল পাইবেন। কিন্তু আপনারা চেষ্টা করবেন এই রুটে সেফভাবে রাইড করতে, বিকজ সেফভাবে রাইড না করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। বিকজ এই রুটে অনেক গাড়ি কিন্তু কম চলে, কিন্তু যখনই চলে অনেক স্পিডিং করে গাড়ি, এই স্পিডিং করতে গেলে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো সুতরাং কেয়ারফুলি রাইড করবেন। আর তাছাড়া কিছুক্ষণ পর এই জায়গায় বাজার পরে, আর অনেক ছাগল পরে, মুরগি পরে, মনে করেন গৃহপালিত পশু পাখি পরে। তো এইগুলো যদি বাইকের নিচে বা গাড়ির নিচে পড়ে গাইস, তাহলে তখন একটা দুর্ঘটনার হইতে পারে যে কোনো টাইমে। তো সেফলি রাইড করবেন, এতটুকুই আমার কথা। তো আর বেশিক্ষণ লাগবে না শ্রীপুরে, এখান থেকে সর্বোচ্চ হচ্ছে 6 কিলোমিটার। তো 6 কিলোমিটার আমাদের যাইতে ম্যাক্সিমাম এই 7-8 মিনিট 9 মিনিট লাগবে। তো দেখতে থাকেন আর কি বলবো, ভিউগুলো উপভোগ করতে থাকেন। তো গাইস আপনারা একটু টাইম লাইনগুলো দেখেন, আমি একটু টানি তারপর আবার টাইম লাইনটা দেখেন গাইস, কারণ এই রুটে যদি আমি আস্তে চালাই তাহলে ভালো লাগতেছে না। বললামই তো, সেইভাবে জুড়ে টানেন, কোনো সমস্যা নাই। গাইস আপনারা একটু টাইম লাইনটা উপভোগ করেন, তারপর আবার কথা।
লাস্ট শ্রীপুর চলে আসছি। তো শ্রীপুর স্টেশন এটা, তো স্টেশনের উপরে ফুট ওভার ব্রিজে আর কি উঠতেছি বর্তমানে। তো এখানকার ভিউটা আশা করি ভালো লাগতেছে। আর নেমে গেছে ওই টি স্টলে চা খাবো মেবি, ওই সামনে আমিও যাবো কিছুক্ষণ পর। আপনাদের জাস্ট ভিউ দেখানোর জন্য আসছি এই জায়গায়। আর আমাদের বাইকটা ওই জায়গায় পার্ক করা আছে। আর এটা হচ্ছে শ্রীপুর বাজার গাইস সামনে। আমি একটু আরো উপরের দিকে উঠি, তাহলে বুঝতে পারবেন। তো গাইস এটা হচ্ছে শ্রীপুর রেল লাইন আর কি, আর সামনে হচ্ছে শ্রীপুর বাজার। তো এই জায়গায় আইসা অনেক ভালো লাগতেছে, বিকজ এখান থেকে আমাদের কারাই যেতে ম্যাক্সিমাম 10-12 কিলো, বেশিক্ষণ লাগবো না। তো ওই জায়গায় যায় আবার কথা বলতেছি। আর ওই যে দেখেন মিম ভাই আসতেছে দূর থেকে, জোশ লাগতেছে। কি অবস্থা করুন। তুমি কোথায় গেছিলা? নিচে কেন? ইস্যু করতে। আচ্ছা গাইস, তাহলে আমরা আবার চলে যাই শ্রীপুর থেকে আর কি। মূলত রেল সোজা যে রাস্তাটা গেছে গাইস, ওই রাস্তাটা দেখতেই পারতেছেন কতটা সুন্দর। বিশেষ করে মানে এক কথাই ভালো লাগে, বিকজ এই রুটটা সোজা চলে গেছে কাউরাই। তো আর কাউরাই বেশি দূর না, মেবি আর সর্বোচ্চ 7 থেকে 5 মিনিট লাগবে, 5 মিনিট মেবি সর্বোচ্চ হইলে। তো কাউরাই গিয়া আবার কথা বলবো আপনাদের সাথে। জাস্ট আবার মোটো ব্লগটা অন করলাম আপনাদের দেখানোর জন্য, আপনাদের ভিউটা বোঝানোর জন্য যে কতটা সুন্দর সোজা রুট চলে গেছে। তো আমি টানতেছি না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে হাওয়া ঢুকে শরীরের ভিতরে, যেটা আমার মনে করেন এমনিও সমস্যা হচ্ছে, অ্যাজমার সমস্যা। ঠান্ডা বাতাস ঢুকলে আমার ঠান্ডা লেগে যায় প্রচুর পরিমাণে। ইভেন আমি যে কথা বলতেছি গাইস, আমি কিন্তু ঠান্ডায় ভুগতেছি, তারপর আপনাদের মোটো ব্লগ করতেছি আপনাদের জন্য শুধুমাত্র। আর আজকের ওয়েদার নিয়ে কোনো কথা বলবো না গাইস। ওয়েদারটা এক কথাই আল্লাহর একটা রহমত বলে একটা কথা আছে, ওইটা আজকে দিছে আল্লাহ। আর আজকের দিনটা আমার জন্য স্পেশাল গাইস, এটা আমি বলবো না, প্রকাশ করবো না, আপনারা দেখতে পারবেন, বুঝতেও পারবেন। তো এভাবে রাইডের ভিউ নিলে একটা জিনিস কি, মানুষ মোটো ব্লগ করি কি জন্য? মোটো ব্লগ করি নতুন নতুন জায়গা ঘোরা, নতুন নতুন ভিউ প্লেস, মনে করেন একটা কি বলবো, একটা নতুন একটা পরিবেশের সাথে যুক্ত হওয়া, নতুন একটা পরিবেশের ভাব নেওয়া, মানে পরিবেশটা এনজয় করা, এইগুলাই। এই জন্যই আর কি আমরা মোটো ব্লগগুলা করি এবং বিভিন্ন জায়গায় করি। একটা দিন হয়তো বা আপনারা হয়তো এটা ভাইরাল হবে বা দেখবেন, তখন হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। বিকজ আমি এখন ডেইলি ব্লগ করি শুধুমাত্র আপনাদের জন্য, আর আমার ভালো লাগে তাই। তো মোটো ব্লগ করতে করতে প্রায় কাউরাই চলে আসছি, কাউরাই মাত্র আর 2 কিলোমিটার। তো গাইস এখন একটু অফ দেই, তারপর আবার কথা বলতেছি। গাইস দেখতে পারতেছেন এট লাস্ট আমি গ্রামের এক বাড়িতে চলে আসছি। তো কিছুক্ষণের জন্য আসছি, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো আবার ব্যাক কইরা। তো জাস্ট খালি একটু আসছি ঘোরার জন্য। মিম বাইরে দাঁড়ানো আছে, মিম আর তামিম। আমি দেখাই অনেকদিন পর আর কি বাউন্ডারির ভিতরে ঢুকছি, কেমন লাগতেছে। মানে মানুষ না থাকলে যা হয় আর কি, পুরো জঙ্গল হয়ে গেছে আশেপাশে। তো আমি একটু গেটের বাইরে যাই, বাইরে গিয়ে দেখাই মিম ওরা কি করতেছে। তো গাইস খেয়াল করে দেখেন, ওই যে ওরা দুজন মনে করেন শয়তানি করা শুরু করছে। খুবই মজা। চিল না তামিম, চিল কিছু খুবই অদ্ভুত, খুবই অদ্ভুত না। তুই তো গাড়ি পুরো একবার গাইছে, অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা নিয়ে, প্রো ড্রাইভার ব্রেক মারার সামনে করা অ্যাক্সিডেন্ট করছিল না? হ্যাঁ ওই প্রথম আমরা এতটা করা অ্যাক্সিডেন্ট করি নাই কখনো, ওইটাই। তো গাইস আবার পরে কথা বলতেছি, এখন অবধি। পিছনে মার্কারটা যেটা এটা খোলা হয়ে গেছে, আমাদের আসার সময় একটু শব্দ করতেছিল তাই খুলা ফালাইছি। তো এখন দেখা যায় এরকম আর কি গাড়িটা। আর একটু ফোনের সমস্যা হয়েছিল, ফোনটা ঠিক করলাম। এই ঠিক করছি হচ্ছে শ্রীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এর সামনে গেছে। তো স্কুলটা দেখতেই পারতেছেন, এই স্কুল মনে করেন অলওয়েজ গাড়ি ঘোড়ার জ্যামের নয়েজ যে হয়, কারণ সামনে রেলগেট শ্রীপুর পৌরসভা। তো এতটুকুই। তো গাইস আমি আবার গাজীপুরের দিকে ব্যাক করতেছি এবং রওনা করে দিতেছি। তো আই হোপ আপনারা দেখবেন কি হয় ব্লগটাই বাকিটুক। তো এখন যাই, এখন জাস্ট লুকটা দেখেন, ফাইনাল লুক। এতটুকুই। তো ব্যাক করি। তো গাইস হঠাৎ করে আবার বাইক স্টার্ট দিলাম, একটা সমস্যা ধরা পড়ছে, আমাদের টায়ারটা লিক হয়ে গেছে। তো আমি দেখাই ওই সামনে লিক সারাই যাচ্ছে মিম, দেখা যাক কি হয়।
এখন দেখা যাক কি হয়, পরে আবার দেখেন। তো দেখতে পারলেন যে আমাদের বাইকে একটু প্রবলেম হয়েছিল রাইড করার সময়। তো তখন মানে এমন পজিশনের প্রবলেমটা দেখা দিচ্ছে, টিউব একটু লিক হয়েছে। সেটা হচ্ছে আপনার শ্রীপুর স্টেশন থেকে একটু সামনে গ্যারেজের দোকানের পাশাপাশি দোকানটাই আর কি লিক হয়েছে। তো লিক সারাইলাম কিছুক্ষণ আগে, দেখতেই পারলেন ব্লকটার মধ্যে। তো এখন একটু ভালো লাগতেছে, কারণ না হলে লিক না সারাইলে তো আপনাকে যোধপুর পর্যন্ত যাইতে পারতাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্লাস পয়েন্ট, বাইকের মধ্যে টায়ারের মধ্যে জেল ছিল, যার কারণ মনে করেন লিক হয়েছে যে আমরা মানে বুঝতেই পারি নাই। এখন জেলটার জন্য একটা ধন্যবাদ দেওয়া দরকার জেল রে, যে এতটুক রাইড করে আসছি। বুঝতে পারছি একমাত্র জাস্ট ওই যে টায়ারের হাওয়াটা কমে গেছে, টায়ারটা মোটা হয়ে গেছে। মোটা হইয়া চুইংগাম দুইটার মধ্যে শব্দই করতেছিল, যার কারণে আমরা বুঝতে পারছি। তো যাই হোক, এখন ঠিক হয়েছে প্রপারভাবে। এখন গাজীপুরের দিকে যাচ্ছি গাইস। আর এখন আর জোরে টাইনে যাবো না, বিকজ চাকাটা একটু লিক আছে, তো যার কারণে জোরে টানতেছি না। আর আপনারাও বুঝবেন। বুঝতেই পারতেছেন সিএনজি আমাদের আগে চলে যায়, সিএনজি আমাদের আগে চলে যেতেছে। তো গাইস, আজকে কিন্তু আমি দুইটা ব্লগ করব। একটা স্পেশাল মোমেন্ট আছে আমার, আরেকটা হচ্ছে এই ব্লগটা শ্রীপুর যাওয়ার। তো আই হোপ দুইটা ব্লগে আপনারা দেখবেন এবং এনজয় করবেন। আর এই ব্লগটা বেশি বড় করবো না গাইস, এতটুকুই থাক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আর নেক্সট যে ভিডিওটা আসবে ওটার জন্য আপনারা একটু ওয়েট করেন, আর দেখতেই পারবেন। তো থ্যাংকস ফর ওয়াচিং, টাটা।